আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সোমবার আর এখন বাজে বিকাল 5:30। আমি আর আমার বন্ধু হৃদয় চলে যাচ্ছি তুষারের ওখানে, কারণ আজকে আমাদের নদীতে ঘোরার প্ল্যান আছে নৌকা দিয়ে। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে তুষার ফোন দিয়ে ডাকলো, কারণ আজকে আমরা নৌকা দিয়ে ঘুরবো। তোকে দুটো লেগে নিয়ে প্যান্ট পরাই জঙ্গলে মঙ্গল এক জায়গায় নিয়ে যাবো ঘুরতে কি অ্যাক্সিডেন্ট সাপটা পাই দেখতে। হ্যালো গাইস, এখান থেকে আমার ভিডিওটা কিন্তু কমাই, হ্যাঁ ভিডিওটা ভিডিও মতো করে নিই। তবে আজকে সোমবার দিনটা খুব একটা ভালো না, আমি পিছন দিতে হবে না, সামনে দিলে আদিবাসের জঙ্গল, লাখ লাখ। আমার কথা ঠিক আছে, দেখে পাইলট, আমাদের পাইলটকে দেখিয়েছি, পাইলট লুঙ্গি বুন্দা আছে। আচ্ছা ধরুন বেশি বার না মাকে গাছে বেরিয়ে রেখে রাখবে, আজকে ইচ্ছা পাচ্ছে আজকে সকালবেলায় আমরা প্ল্যান করেছিলাম আমি, হৃদয় আর তুষার, যে বিকালবেলা নৌকাতে করে ঘুরবো আমরা একটু। অনেকদিন ধরে নৌকাতে ঘোরা হয় না, আর তুষারের নিজস্ব নৌকা আছে, যার কারণে সে আমাদের অফারটা করেছিল। আমরাও সেই অফারটা মিস না করে চলে আসলাম ঘোরার জন্য। এখন রোদ আসে, আর এখন বাজে বিকাল প্রায় 5:40 মতো, আকাশে এখনও রোদ। তুষার জানতো না আমি ভিডিও করবো, যার কারণে সে বাসা থেকে লুঙ্গি পরে বের হয়, আর সে আমাকে বারবার করে বারণ করছিল আমার ভিডিও নিস না, আর আমি তার ভিডিওই বারবার করে নিচ্ছিলাম, কারণ আমাকে যেটা বারণ করা হয় সেটাই আমি বেশি করে করি। আমি বসে বসে তুষারদের গাছের কামরাঙ্গা খাচ্ছিলাম, কারণ তুষারদের ওই কামরাঙ্গাটা কাঁচা থাকতেও অনেক মিষ্টি, এর আগেও আমি খেয়েছিলাম, যার কারণে আমি তাকে আবার আনতে বলি। আর এখানে আমি আর হৃদয় কামরাঙ্গা খাচ্ছিলাম। ঘুরতে ঘুরতে সামনে গিয়ে দেখি তুষারের একজন পরিচিত মাছ ধরছে, তো তুষারকে বললাম সেখানে নিয়ে চল, তার মাছ ধরা দেখবো, যার কারণে তুষার আমাদের সেখানেই নিয়ে যাচ্ছে। এই 1 মিনিট 50 সেকেন্ড আইলা ভাই বলে বড় মাছ পেয়ে একটা দেখতেন, ওই আছে না একটা নাই অকল্যান্ড এখানে মাছ আছে, মাছ পাইনি এখন পাননি। এতটা ট্রাই করতে পেয়েছি, তোমার ফোনটা কই পেয়েছি তোমার ফোনটা একটা ছোট ক্লিপ লাও তো ভিডিও যে সাইডে যে আমার ছোট মাছ টাকা লিস্ট হচ্ছে gracias lo van a dar y lo van a tirar vamos a ver cómo se bueno এই দেখেন বাল ছাদ বাড়িতে ছাদ দিয়েছি, পানি হইছে না কি হইছে আমাকে বুঝতে পারি না। বাড়ি ছাদের না রাখে ওই তো মিস্ত্রি, ওই মিস্ত্রি সবই ওই। মাছ ধরা দেখতে দেখতে হঠাৎ করে দেখি আকাশের অবস্থা অনেক খারাপ, আকাশে অনেক মেঘ জমেছে, যার কারণে আমরা সেখান থেকে চলে আসি। ওয়াসি মনে ওরে পানি নিচে দিয়েছিল, হ্যাঁ ও বিরিয়ানি চলো পানি লাগে থাকবো কি দেখতে হবে বিরিয়ানি যে ভাই ওই আরে কত বলে গেলে পড়ছি। দেখতে দেখতে আকাশে আরো অনেক মেঘ উঠে, বাতাসও উঠেছিল অনেক, তাই আমরা ঠিক করলাম যে নৌকাতে আর থাকা যাবে না। এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি, আর আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।